ছেলেদেরকেও সম্মান দেওয়া হয় যদি সেই ছেলেটা বেকার না হয়ে একটা সরকারি চাকরিজীবী হয়। সমাজ মানে তো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। সারা জীবন মানুষের ভালো কাজ করে এলো, ভুলক্রমে যদি একটা অন্যায় করে ফেলো তাহলে সেই সমাজ আপনার উপর বিচার বসাবে। এই নিষ্ঠুর সমাজে না আর থাকতে মন চায় না। মেয়েরা এমন কেন হয়, মানে বেশিরভাগ মেয়েরাই না একটা ছেলেকে চিনতে জানতে ভুল করে, ভালো ছেলেদের কষ্ট দিয়ে বকাটে ছেলেগুলোর সাথে প্রেম ভালোবাসা করে। আর সেই বকাটে ছেলেগুলো যখন মেয়েটাকে ধোকা দেয় তখন ফেসবুকে এসে স্ট্যাটাস দেয় দুনিয়ার সব ছেলেরাই খারাপ, সব ছেলেরাই ধোঁকাবাজ। কিন্তু আমি ছেলে হইয়া তো এই কথাটা মানতে কষ্ট হয়, কারণ ভুলটা যে মায়া তোমার ছিল। প্রতিদিন রাতে আমার মা আমার রুমে উকি মাইরা দেখে যে আমি ঘুমাইছি নাকি মোবাইল চাপতেছি। মা মনে করে আমি প্রেম করি, আসলে মা তো আর জানে না যে তার পোলার মেসেজই কোনো মায়া সিন করে না। এলাকায় বৃষ্টির দেখা পাইছি, আর বৃষ্টির দিনে কিন্তু ফুটবল খেলাটাই সেরা। পোলা পান্তে বলা বলি করতেছে খেলা হবে আবারও, তাহলে দেরি কেন? তাড়াতাড়ি ফুটবল নিয়ে মাঠে আসো। লং ডিস্টেন্স রিলেশনশিপ সামনে এগিয়ে নিতে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একজন আরেকজনের উপর বিশ্বাস রাখা। ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ডের মধ্যে একটা ছোট্ট পার্থক্য দেখাই। আমি একদিন আমার ফ্রেন্ডকে বলছিলাম যে আমি অসুস্থ, মনে হয় আর বেশি দিন বাঁচবো না। তখন আমার ফ্রেন্ড উত্তরে বলছিল, আরে কি বলিস, ওষুধ খা, ডাক্তারের কাছে যা। কিন্তু একই প্রশ্ন যখন আমি আমার বেস্ট ফ্রেন্ডকে করছিলাম যে মনে হয় আর বেশি দিন বাঁচবো না রে, তখন আমার বেস্ট ফ্রেন্ড উত্তরে বলছিল, বাহ খুশির সংবাদ, তোর 40 আইটেম কি কি থাকছে রে, কেমনটা লাগে? আমিও একজন কৃষকেরই ছেলে। আজকে তুমি সরকারি চাকরিজীবী, কিন্তু ঘরে বসে বসে ঠিকই ভাত খাইতেছো, ওইটাও কোনো না কোনো কৃষকেরই জন্য। হ্যাঁ, কৃষকরা মূর্খ, তেমন পড়ালেখা জানে না, তবে ওরাও মানুষ, ওদেরকেও সম্মান দিও। আজকে যদি সকল কৃষকরা চাষ করা বন্ধ করে দেয় তাহলে তোমার মতো সরকারি চাকরিজীবীও খেতে কামার নাইমা চাষ করা লাগবে। কৃষকরাই আমাদের পেট চালায়, তাই সবাই বলে কৃষক ভাই জিন্দাবাদ। তোমার পিছন পিছন ঘোরা ছাইরা দিছি, কারণ আমি বুঝে গেছি দিন শেষে তোমার বাবা লেভেল আর টাকাই খুঁজবে। তাই তোমার পিছনে না ঘুরে কিভাবে লাইফে সাকসেস হইমু সেই দিকে এখন ঘুরতাছি। যদি কপালে থাকো তাহলে কোনো একদিন টাকা নিয়ে তোমার বাবার সামনে হাজির হব। ধনী ব্যক্তির আলমারি ভর্তি টাকা করে দিও আল্লাহ, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু গরিবের পেটটুকু খালি রাখেন না। স্কুল পালিয়ে আড্ডা দেওয়া, শয়তানি, দুষ্টামি, আম চুরি, ডাব চুরি, আরো অনেক কিছু শিখেছি বন্ধুর থেকে। কিন্তু আফসোস রয়ে গেল, এখনো শিখতে পারলাম না ওদের থেকে যে কিভাবে প্রিয় বন্ধুটাও স্বার্থপর হয়ে যায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআন তেলাওয়াত এতটাই সুন্দর ছিল যে আবু জাহেলও লুকিয়ে লুকিয়ে আমাদের প্রিয় নবীর কুরআন তেলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ। সেই ছোটবেলা থেকে বাবাকে বিনা কারণে অপমানিত হতে দেখছি, আর আমার বাবা শুধু মাথা নত করেই গেছে। শুনেন চাচা, তখন ছোট ছিলাম, কিছু বুঝা উঠতে পারি নাই, কিন্তু এখন বাপের পোলাগুলা বড় হয়ে গেছে, সো বাবার সাথে একটু সাবধানে কথা বইলো। বেশি রাত করে মোবাইল চালাইতেছো, কিছুক্ষণ পর পর মা রুমে এসে চিল্লাইতেছে, মোবাইল চাপতে চাপতে চোখ দুইটা অন্ধ বানায় ফেলতেছস, এখন একটু ঘুমাস না। কিন্তু যার মা নাই সে তো আর শুনে না যে বাজান অনেক রাত হয়েছে, এখন একটু ঘুমাস না। রাগার জেদ ধরে বসে আছো, ভাত খাইবা না। দুনিয়াতে মা বাইচা না থাকলে কেউ এসে এতটা জোর করে বলবে না যে বাজান রাগ করে না, এখন খাইতে আয়। যদি মাথায় ঘিলু থাকতো তাহলে মায়ের স্থানটা বৃদ্ধাশ্রমে না, পরিবারের সর্বোচ্চ স্থানে থাকতো। মাথায় ঘিলু থাকলে অন্তত এইটা ভাবতে পারতো যে যেই মায়ের জন্য এই দুনিয়াতে এসে রং তামাশা করতেছি, ওই মায়ের কেমনে আমি বৃদ্ধাশ্রমে পাঠাই। কপাল ভাই কপাল, যারে আমি আমার সবটুকু দিয়া চাইছি তারে কিনা কেউ একজন না চাইতেই পাইয়া গেছে।